হাউসকা দোকানের পোস্টার দিয়ে শুরু করলাম। দোকানে একটা খাসা ওভেন আইছিল, হালার ককের গোড়া দিয়া গ্যাস লিক করতেছিল। ওইটারে দেখার লিগা বার্নারটা খোলার দরকার ছিল, আর বার্নারটা সেই জাম, আগুনটা জ্বলতেছে দেখছেন, ওইখান থেকেই গ্যাস লিক করতেছিল, পুরা কাইল্লা কাইল্লা হয়ে গেছে। যাই হোক, নবগুলিরা আলাদা কইরা, জেট পিন আলাদা কইরা আর একটা বার্নারে হাত লাগাইলাম। ওইটারেও ঠুইকা ঠুইকা গুতায়া গুতায়া খুললাম। খোলার পরে ওইটারও জেট পিনটারে আলাদা কইরা দিলাম। দেওয়ার পরে পাইপ লাইনটা খোলার জন্য স্ক্রুতে দিলাম মোচড়, সেই লেভেলের টাইট। কোনো রকম কইরা স্ক্রুগুলিরেও খুইলা পুরা পাইপ লাইনটারে আলাদা কইরা পালাইলাম। আরে খারণ যায় না, পরের পার্টে বাকি ভিডিওটা লিয়ে আইতাছি। চললাম আজকে তাইলে।